আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার স্টুডেন্টস অফ ক্লাস 9। আজ আমরা তোমাদের ইংরেজি বইয়ের এক্সপিরিয়েন্স 2 নেচার্স ট্যাপেস্ট্রি এর অ্যাক্টিভিটি 2.3.1 নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। 2.3.1 বলা হচ্ছে রিড দ্য পোয়েম, কবিতাটি পড়ো। বিফোর দ্যাট, পড়ার আগে রিড দ্য নোট অন দ্য পয়েট, কবি সম্পর্কে যে নোটটা দেওয়া আছে সেটা পড়ো। নিচে একটা কবিতা আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা কবিতা আছে, ক্রসিং দ্য বার। এই কবিতাটা পড়তে বলা হয়েছে এবং এই কবিতাটা পড়ার আগে এই কবি সম্পর্কে একটা ছোট নোট দেওয়া আছে, এই নোটটা পড়তে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা নোটটা আগে পড়ি। আলফ্রেড লর্ড টেনিসন একজন কবি ছিলেন। তার জন্ম হচ্ছে 1809 সালে এবং মৃত্যু 1892 সালে। ওয়াজ আ রিনাউন্ড ব্রিটিশ পয়েট, তিনি ছিলেন একজন বিখ্যাত, রিনাউন্ড মানে বিখ্যাত ব্রিটিশ কবি। হি বিকেম ফেমাস, তিনি বিখ্যাত হয়েছিলেন ফর রাইটিং অ্যাবাউট লাভ, নেচার অ্যান্ড ইমোশনস, লেখালেখির জন্য। কিসের উপর লেখালেখি করেছেন? কি সম্পর্কে? লাভ, ভালোবাসা, নেচার, প্রকৃতি, অ্যান্ড ইমোশনস, এবং আবেগ। ভালোবাসা, প্রকৃতি, আবেগ নিয়ে লেখালেখির জন্য তিনি মূলত বিখ্যাত হয়েছিলেন। নাও, এখন লেটস রিড ওয়ান অফ হিজ ফেমাস পোয়েমস অন নেচার, ক্রসিং দ্য বার। চলো এখন আমরা তার একটা অন্যতম বিখ্যাত কবিতা পড়ি, যে কবিতাটার নাম ক্রসিং দ্য বার। আমরা কবিতাটা দেখতে পাচ্ছি। তাহলে চলো শুরুতে আমরা কবিতার আবৃত্তি করি, এরপর কবিতাটার অর্থ ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্রসিং দ্য বার, আলফ্রেড লর্ড টেনিসন। Sunset and evening stir, and one clear call for me, and may there be no mowing of the burr when I put out to sea. But such a tide as moving seems asleep, to fall for sound and form, when that which drew from out the boundless deep turns again home. Twilight and evening veil, and after that the dark, and may there be no sadness of farewell when I embark. For though from out our bourne of time and place the flood may bear me far, I hope to see my pilot face to face when I have crossed the bar. Dear students, আমরা কবিতাটি আবৃত্তি করলাম। এবার আমরা কবিতাটির অর্থ ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। ক্রসিং দ্য বার, বার শব্দটার অর্থ হচ্ছে বাধা। বেশ কয়েকটা অর্থ আছে বার শব্দটার। এটা দ্বারা বাধা, অন্তরায় এমন অর্থ প্রকাশ করে। আবার বার বলতে মোহনা বা নদীর এবং নদীর উপকূলে যে বালু আছে এটা যেখানে এসে মিশ্রিত হয় এটাও বোঝায় বার। বার দ্বারা আবার বোঝায় বালুচর, নদী বা সাগরের মধ্যে যে চর জেগে ওঠে বালুর মাধ্যমে, এক প্রকার বালুচর, সেটাকেও বার বলা হয়। তো বার শব্দগুলো অনেকটা অর্থ আছে। এখানে ক্রসিং দ্য বার বলতে বোঝাচ্ছে সেই বালুচর বা মোহনা পার হওয়া। ক্রসিং মানে পার হওয়া বা অতিক্রম করা। তো এখানে বালুচর বা মোহনা বলতে বোঝাচ্ছে মূলত কবিতার অর্থ একদম একদম হুবহু শাব্দিক অনুবাদ করলে কবিতার অর্থ খুব বিদঘুটে হবে এবং বোঝাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই কবিতাটা ভাবানুবাদ করতে হয়। আর কবিতার মধ্যে অনেক সিম্বল ব্যবহার করেন, অনেক রূপক শব্দ ব্যবহার করেন, যেটা বলা হচ্ছে তা দ্বারা অন্য কিছু কবি বোঝাতে চাচ্ছেন। যেমন ক্রসিং দ্য বার বলতে এখানে কবি বাধা বা মোহনা বা বালুচর অতিক্রম করা বলতে তিনি এটা একটা কিছু সিম্বলাইজ করতেছেন। তিনি মূলত এখানে জীবনকে অতিক্রম করে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন এমন কথা বোঝাচ্ছেন ক্রসিং দ্য বার। ওকে, কবিতাটি লিখেছেন আলফ্রেড লর্ড টেনিসন। এবার কবিতার ফার্স্ট স্টেঞ্জা আমরা দেখি। ফার্স্ট স্টেঞ্জা, প্রথম স্টেঞ্জার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সানসেট অ্যান্ড ইভিনিং স্টার, অর্থ হচ্ছে সানসেট সূর্যাস্ত এবং সন্ধ্যার তারা, অ্যান্ড ওয়ান ক্লিয়ার কল ফর মি, এবং আমার জন্য একটি স্পষ্ট ডাক। ওয়ান ক্লিয়ার কল, একটি ডাক ফর মি, আমার জন্য একটি স্পষ্ট পরিষ্কার একটা আহ্বান বা ডাক। অ্যান্ড মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার, এবং হয়তোবা কোনো বার মানে ওই যে বিদায়বেলা, এখানে তো বার বলতে বোঝাচ্ছে মৃত্যুর সাথে মিলিত হওয়া, জীবনকে অতিক্রম করা, তার মানে মৃত্যুর সময়টা। তো মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার, মৃত্যুর সময় বা বিদায় বেলায় কোনো শোক না থাকুক।
কোনো শোক না থাকুক বিদায় বেলায়, যখন কবি বিদায় নেবেন তখন কেউ শোকাতুর না হোক, এটা বলছেন। ওয়াইন আই পুট আউট টু দ্য সি, যখন আমি সমুদ্র পাড়ি দেব, ওয়াইন আই পুট আউট টু দ্য সি, যখন দেব আমি সমুদ্র পাড়ি, মানে যখন আমি সমুদ্র পাড়ি দেব তখন আমার এই সমুদ্র পাড়ি দেওয়া নিয়ে কেউ না কাঁদুক বা কোনো ধরনের শোক না থাকুক। এখানে সমুদ্র পাড়ি দেওয়া বলতে কবি বোঝাচ্ছেন যখন আমি জীবনকে অতিক্রম করে যাব, মৃত্যুর সাথে মিলিত হব, তখন কেউ না কাঁদুক বা আমার এই যাত্রা নিয়ে কোনো শোক না থাকুক। এটা ছিল ফার্স্ট স্ট্যাঞ্জা। এবার আমরা দ্বিতীয় স্ট্যাঞ্জা দেখব। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে বলা হচ্ছে, But such a tide as moving seems asleep, too full for sound and foam. But such a tide, কিন্তু এমন এক স্রোত, as moving seems asleep, যে স্রোতকে মনে হচ্ছে চলমান একটা স্রোত, যেটাকে মনে হচ্ছে seems মনে হচ্ছে কি asleep, ঘুমন্ত আছে, কিন্তু সমুদ্রের স্রোতধারা যেন ঘুমন্ত। Too full for sound and foam, এবং এটা কোনো সাউন্ড নেই, ফোম ফেনা নেই, শব্দহীন এবং ফেনাহীন একটা স্রোত। মানে যে কবি তো সমুদ্র পাড়ি দিচ্ছেন বোঝাচ্ছে, মানে জীবনকে অতিক্রম করতেছে। তো এই সময়টা একদম সমুদ্রের মধ্যে কোনো স্রোত নেই, মানে নিস্তব্ধ। তার এই জীবনকে অতিক্রম করা বা মৃত্যুর দিকে যাত্রা, এই সময়টা যেন একদম নিস্তব্ধ থাকে, কোনো শব্দ না থাকে, কোনো ফেনা না থাকে। When that which drew from out to the boundless deep, এই স্রোত জন্ম নেয় সীমাহীন গভীরতায়, টার্নস এগেইন হোম, এবং সেখানে ফিরে যায়। মানে সমুদ্রের যে স্রোত, এই স্রোত তো শব্দহীন ফেনাহীন, স্রোত সীমাহীন গভীরতায় জন্ম নেয় এবং সেখানে ফিরে যায়। এখানে বলতে কবি বোঝাচ্ছেন যে মানুষ যেখান থেকে আসে আবার সেখানে ফিরে যায়, মানুষ তার গোড়ার দিকে বা রুটের দিকে ফিরে যায়, এটা বলতেছে। মানে মানুষ সেই জান্নাত থেকে আসছে বা পরকাল থেকে আসছে পৃথিবীতে, আবার সে পরকালে ফিরে যাচ্ছে। কবির এই মৃত্যুর যাত্রাকে এখানে তিনি সিম্বলাইজ করছেন, রূপক অর্থে প্রকাশ করছেন। পরবর্তী স্ট্যাঞ্জাটা আমরা দেখতে পাচ্ছি, টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল। টুয়াইলাইট বলতে বোঝায় গোধূলি লগ্ন, অ্যান্ড ইভিনিং বেল এবং সন্ধ্যার ঘণ্টা। গোধূলি লগ্ন এবং সন্ধ্যা যে ঘণ্টা বাজে, অ্যান্ড আফটার দ্যাট দ্য ডার্ক, এবং এরপরই আসে ঘন অন্ধকার, অতঃপর অন্ধকার আসে। অ্যান্ড মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল, এবং সম্ভবত আমার বিদায়ের সময়, ফেয়ারওয়েল মানে বিদায়ের মুহূর্তে, কোনো ধরনের স্যাডনেস বা দুঃখ না থাকুক। কবি এখানে বলতেছে কোনো দুঃখ না থাকুক বিদায় বেলায়, আমার বিদায়ের সময় কোনো দুঃখ কষ্ট কারো না থাকুক। ওয়েন আই এমবার্ক, যখন আমি যাত্রা শুরু করবো, মানে জীবন আমার শেষ হবে, যখন মৃত্যুর দিকে যখন আমি ধাবিত হবো, তখন আমার এই মৃত্যুবেলায় কোনো কষ্ট না থাকুক কারোর মধ্যে। আচ্ছা, এরপরের স্ট্যাঞ্জা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফাইনাল স্ট্যাঞ্জা। এখানেতে কবি কী বলছেন? এখানে কবি বলছেন, ফর দো ফ্রম আউট আওয়ার বর্ন অফ টাইম অ্যান্ড প্লেস। দো এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, THOUGH, দৌ। এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে THO, দৌ। কবিতা এরকম অনেক শব্দের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে থাকে। আচ্ছা, ফর দৌ, যদিও, ফ্রম আউট আওয়ার বর্ন মানে সীমানা, অফ টাইম অ্যান্ড প্লেস, যদিও সীমানা পার করবে স্থান এবং সময়ের সীমানা পার হয়ে যাবে। অর্থ কি? স্থানকালের সীমানা পেরিয়ে, এটা হচ্ছে সুন্দর করে আমরা অর্থটা এইভাবে বলতে পারি, স্থানকালের সীমানা পেরিয়ে দ্য ফ্লাড মে বিয়ার মি ফার, এই যে ফ্লাড বা জোয়ার বা বন্যা, এটা আমাকে অনেক দূর নিয়ে যাবে। দ্য ফ্লাড মে বিয়ার মি ফার, স্থানকালের সীমানা পেরিয়ে এই জোয়ার নিয়ে যাবে আমায় বহু দূর। আই হোপ টু সি মাই পাইলট ফেস টু ফেস, আমি আমার পাইলটকে দেখার আশা করি ফেস টু ফেস, সামনাসামনি, মানে সামনে থেকে আমি আমার পাইলটকে দেখার আশা করি। আমার স্বপ্ন দেখবো আমার চালককে সামনে থেকে। এখানে পাইলট বলতে বোঝাচ্ছেন, কবি এখানে পাইলট বলতে সৃষ্টিকর্তাকে বোঝাচ্ছেন, আল্লাহকে বোঝাচ্ছেন, যে আমি যখন মৃত্যু হয়ে যাবে, যখন আমি পরকালে চলে যাব, তখন আল্লাহকে আমি সামনে থেকে দেখব, মানে আল্লাহর সাথে সে সাক্ষাৎ করবে, এটা বোঝাচ্ছেন। ওয়েন আই হ্যাভ ক্রসড দ্য বার, যখন আমি বারটা ক্রস করবো, বালুচর পাড়ি দেবো, মানে যখন আমার মৃত্যু হয়ে যাবে, যখন আমি পাড়ি দেবো ওই বালুচর, তখন আমার স্বপ্ন আমি আমার চালককে বা পাইলটকে সামনে থেকে দেখব। এই ছিল শেষ স্ট্যাঞ্জার অনুবাদ। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা আসলে বুঝতে পেরেছো, আমি বিশ্বাস করি তোমরা আমাদের পুরো কবিতার বঙ্গানুবাদটা বুঝতে পেরেছো। মূলত কবিতাটি হচ্ছে মৃত্যুকে আলিঙ্গন করা নিয়ে, বা মৃত্যুর দিকে কবিতা ধাবিত হচ্ছেন, বা আমাদের সবারই যে আলটিমেট একটা স্থান হচ্ছে মৃত্যু, পরকাল আলটিমেট স্থান, গন্তব্যস্থল, সেটাকে কবি এখানে সিম্বলের মাধ্যমে, বিভিন্ন রূপক অর্থের মাধ্যমে তুলে ধরেছেন। একটি বালুচর পাড়ি দেওয়া, সমুদ্র পাড়ি দেওয়া, এইভাবে কবি নেচার বা প্রকৃতির বিভিন্ন উপাদান এনে আমাদের মৃত্যুকে তিনি এখানে সিম্বলাইজ করেছেন, মৃত্যুকে তুলে ধরেছেন। যাই হোক, তো এই ছিল আজকের আমাদের ভিডিও।
অন্য কোনো অ্যাক্টিভিটি নিয়ে খুব শীঘ্রই আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।